আমার সবজি ক্ষেত দেখতে পাচ্ছেন, খুব সবুজ সুন্দর টমেটো ধরে আছে, পাশাপাশি মরিচ গাছ আছে। কেমন লাগছে জানাবেন। সুন্দর পরিবেশে একটা টমেটো ক্ষেত, পাশাপাশি আছে কাঁচা মরিচের ক্ষেত। এই যে ফুল ফুটেছে, সবুজের সমারোহ। এটা আমার সবজি ক্ষেত। এখনো মরিচ ধরে নাই, জল দেওয়া হয়েছে, গাছ বড় হয়েছে। একটা গাছে ধরছে, দেখতে পাচ্ছেন, একটা গাছে ধরছে। আর একটা গাছে ধরছে। এরকম ছোট বড় অনেক গাছে ধরা শুরু করেছে। এটি একটা সমন্বিত সবজির ক্ষেত। পাশাপাশি এদিকে আছে, দেখতে পাচ্ছেন, কালো মরিচ, কালো মরিচ। তারপর আছে কুমড়ো ক্ষেত। কুমড়োটা ডিস্টার্ব হয়ে গেছে, ছোট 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 বড় অনেক। এদিকে ছিল শিমগুলি প্রায় শেষের দিকে, তাই শুকিয়ে গেছে। শুকনো শিমের এই যে বিচি, যেটা আমরা খাসা বলি আমাদের আঞ্চলিক ভাষা, আপনাদের এখানে কি বলে জানাবেন। এখন শুকনো বীজের জন্য তৈরি হবে এগুলো। নাহলে আপনি এই যে কাঁচা বীজটাকে ডালের মতো করে বা বিভিন্ন তরকারির সাথে রান্না করা যায়। বিশেষ করে জিওল মাছ বলি, যে কই মাছ, শিং মাছ, এ ধরনের মাছের সাথে যদি শিমের বিচি দিয়ে রান্না হয়, খুব মজাদার হয়। অনেক শিমের বিচি হবে, কিছু কিছু শুকনো হয়ে গেছে, এগুলি বীজের জন্য তৈরি হয়ে গেছে। আর কুমড়ো খেতে অনেক ফুল আছে, ফুল ফল ধরছে, দেখতে পাচ্ছেন। কয়েকটা মিষ্টি কুমড়ো দেখায়, যেমন এটা সুন্দর অবস্থা। এদিকে আরেকটা আছে, এদিকে আরেকটা। এরকম ক্ষেতটা মোটামুটি বড়ই আছে, অবস্থাটা ভালো হচ্ছে না, ঠিকমতো যত্ন নেওয়া হয়নি, তাই এই অবস্থা। মিষ্টি কুমড়া ক্ষেত, অনেক ফুল আছে কিন্তু ফল ধরে না। এদিকে একটা ফল আছে, এদিকে একটা শুয়ে আছে। আজকে পুরো ভিডিওতে আমি মোটামুটি কুমড়ো ক্ষেত, পাশাপাশি মরিচ এবং শিম বাগান এবং টমেটো দিয়ে শুরু করেছি। এদিকে গাছগুলো হেলে পড়েছে, তাই এদিকে একটু সুন্দর গাছটা। পাশাপাশি বিভিন্ন শাক আছে, এটা ভিতর কিছু শাক দেখা যাচ্ছে। শাকগুলো আমরা খাই। আমরা এখানে যেমন এই শাকটাকে আমরা বাত্তার শাক বলি, অনেকে বাতিয়া শাক বা বাত্তার শাক এটা বলা হয় এই শাকটাকে। শাকটা কারা কারা খান জানাবেন। এখানে কুমড়ো খেতে 2-3টে জিনিস খাওয়া যায়। ফুল খাওয়া যায়, কুমড়োর ডাঁটা খাওয়া যায়, মিষ্টি কুমড়ো খাওয়া যায়, 3টা জিনিস খাওয়া যায়। তাই এটা একটি গুরুত্বপূর্ণ সবজি, সবার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ এবং হেলদি সবজি। পুরো ভিডিওটা দেখবেন আর কেমন হলো জানাবেন আমার সবজি বাগানটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।